ইন্ডিয়ান ট্রেন জার্নিতে সাবজেক্টের ছড়াছড়ি, মানে আপনি কত ভিডিও করবেন করে করে শেষ করে উঠতে পারবেন না। প্রতি মিনিটে সাবজেক্ট আপনার সামনে চলে আসবে, আমিও তার মধ্যে কিছু কিছু আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ঘুরতে ফিরতে। সরস্বতী পুজোর আগের দিনই ছিল আমার ট্রেন যাত্রা, আর সেই জন্যই বাড়ি থেকে সোজা টোটো ধরে একদম হাওড়া স্টেশন। হাওড়া শহরের বিখ্যাত জ্যাম কাটিয়ে আমাকে পৌঁছতে হবে হাওড়া স্টেশন, সেই ভেবেই একটু আগেই বেরিয়ে পড়া। এই হাওড়া শহরে টোটো চাপার মজা আর যন্ত্রণা দুই আছে, তবে আজকে আমি যাব হাওড়া স্টেশন থেকে শক্তিপুঞ্জ এক্সপ্রেস ধরে ঝাড়খণ্ডের রাঁচি রোড স্টেশনে। সম্পূর্ণ অন্যরকম লুকে ঘুরতে ফিরতে সৌমেন্দু আজ আপনাদের সামনে। আমি এখন যাচ্ছি হাওড়া স্টেশন, সেখান থেকে যাব ঝাড়খণ্ডের রামগড়। তবে এখন হাওড়ার বিখ্যাত টোটোতে করে আমি কিন্তু হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। দাদা, এই সাঁতরাগাছি মোড় থেকে মল্লিক ফটকের রুটে মোটামুটি কত টোটো চলে এই রুটে? হ্যাঁ, 1003 টোটো। 1003 টোটো চলে এইটুকু ছোট রুটে। তার মানে বুঝতেই পারছেন তো রাস্তায় কিরকম জ্যাম হয়, সেই জন্য একটুখানি আগেই বেরিয়ে পড়া। হাওড়া শহরের বিখ্যাত জায়গা হচ্ছে কালীবাবুর বাজার, আর এই কালীবাবুর বাজার অঞ্চলের ওপর দিয়ে আমি এখন যাচ্ছি। কালকে সরস্বতী পুজো, এখানে এখন হই হই ব্যাপার, চারিদিকে সরস্বতী ঠাকুর, বেনিয়া মশলার দোকানে ভিড় আর জ্যাম, সে তো আর বলার নয়। গঙ্গার পাড়ে এসে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এবার বোধহয় ট্রেন মিস হওয়ার সম্ভাবনা আর নেই। আমরা এখন গঙ্গার ধার ধরে যাচ্ছি রেলওয়ে মিউজিয়ামের দিকে, ওখানে কিন্তু আমাদের নেমে পড়তে হবে। অবশেষে চলে এসেছি হাওড়া স্টেশন। এখন বাজে 12টা 19, শক্তিপুঞ্জ 1টা 10-এ। কোন প্ল্যাটফর্মে শক্তিপুঞ্জ দিয়েছে সেটা এবার একটু দেখি। শক্তিপুঞ্জ এক্সপ্রেস দিয়েছে 8 নম্বর প্ল্যাটফর্মে, 1টা 10 শিডিউল টাইম। মা সরস্বতী নিজের ফুল নিজেই নিয়ে উঠছেন ট্রেনে। ঠাকুর কি কুমোরটুলি থেকে যাচ্ছে? হাওড়া জব্বলপুর শক্তিপুঞ্জ এক্সপ্রেসে টোটাল 21খানা মানে কম্পার্টমেন্ট আছে, তার মধ্যে আমার টিকিট হয়েছে S1-এ। এখন আমরা যাচ্ছি S1-এর দিকে। 11448 হাওড়া জব্বলপুর শক্তিপুঞ্জ এক্সপ্রেস দিয়ে দিয়েছে 8 নম্বর প্ল্যাটফর্মে। আমার বগি হচ্ছে S1, আর এর শিডিউল ছাড়ার সময় হচ্ছে 1টা 10, আর এখন বাজে 12টা 57। এবারে আমি ঢুকে যাব বগির মধ্যে। শক্তিপুঞ্জ 100 কিলোমিটার/আওয়ার ছুটছে, মানে চিন্তা করা যায় না। বন্দে ভারতের অপারেটিং স্পিড যেখানে মোটামুটি 100 কিলোমিটারের আশেপাশে, সেখানে এখন শক্তিপুঞ্জ 100। আমরা এখন ক্রস করলাম বেলানগর স্টেশন। এখন বাজে আপনার 12টা 1:28। শক্তিপুঞ্জ এক্সপ্রেস বেশ শক্তি সঞ্চয় করে ছুটে চলেছে। তা আমরা এখন পোড়াবাজার স্টেশন ক্রস করলাম, এখন বাজে 1:55। ট্রেনের স্পিড মোটামুটি 70 থেকে 75, আর চারদিকে সবুজের সমারোহ। আসলে এই ট্রেন লাইনের অনেকখানি রাস্তাই ক্ষেতের পাশ দিয়ে সেহেতু প্রচুর কাঁচা আনাজ হয়ে রয়েছে, তার জন্য কিন্তু চোখের আরাম পাওয়ার জন্য এই দিনের বেলা ট্রেন জার্নি কিন্তু দারুণ লাগে।
এই শক্তিপুঞ্জে টোটাল 21টা কম্পার্টমেন্ট আছে। একদম ইঞ্জিনের দিক থেকে বলছি, প্রথমেই রয়েছে যেটা সেটা হচ্ছে লাগেজ, তারপরে রয়েছে একটা আনরিজার্ভ, তারপরে এসি HA1 তারপরে A1 এসি ফার্স্ট এসি, সেকেন্ড এসি, তারপরে B1 B2 B3 B4 এগুলো হচ্ছে থার্ড এসি। তারপরেই চলে আসছে S1 থেকে S11 অবধি, তারপরে আবার একটা আনরিজার্ভ, তারপরে আবার একটা লাগেজ। S1 এর গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই ট্রেনটা ফুল বোঝাই, প্রচুর ফুলের গন্ধ ছাড়ছে, তার সঙ্গে যেহেতু টয়লেটের সামনে দাঁড়িয়ে রয়েছি সেই জন্য কিন্তু টয়লেটের গন্ধও ছাড়ছে। কি আমাকে ঝালমুড়ি খাওয়াবে না, ফটো তুলতে দেবে না? এই প্রথম দেখলাম ঝালমুড়িওয়ালা ফটো তুলতে দিচ্ছে না, বলছে ফটো তোলা যাবে না। দেখো কেন ফটো তোলা যাবে না, কেন ফটো তোলা যাবে না কেন? চানাচুর দিও, একটুখানি এ দিও, নারকল দিও। নারকল কিন্তু এক্সট্রা একটা চাই। একটা 10-এ স্টার্ট করে 2:28-এ চলে এলাম বর্ধমান স্টেশন। ভালো পারফরমেন্স শক্তিপুঞ্জের। জানুয়ারির এই সময়টায় ট্রেনে কিন্তু ফ্যান চলে না, কিন্তু এখন ওয়েস্ট বেঙ্গলে একটা ঘূর্ণাবর্ত উপস্থিত হয়েছে, সেই জন্য কিন্তু ফ্যান চলা শুরু করে দিয়েছে। বেশ গরম লাগছে কিন্তু এখানে। কিন্তু আমরা এখন যাচ্ছি ঝাড়খণ্ডের ওদিকে, সেখানে কীরকম ওয়েদার সে অবশ্যই জানতে পারবেন, তবে আজকে না, অবশ্যই পরের পর্বে। বর্ধমান স্টেশন ক্রস করার পর এই মাত্র ক্রস করলাম গলসি স্টেশন। এখনও এখান থেকে দুর্গাপুর স্টেশন 40 কিলোমিটার। ধান তোলা হয়ে যাওয়ার পর যেরকম উত্তরপ্রদেশে ধানের যে নাড়াগুলো থাকে বা ফসলের যে শুকনো অংশগুলো থাকে সেগুলো যেমন পুড়িয়ে ফেলা হয়, এবং সেটা পলিউশনের অন্যতম কারণ, দিল্লির পলিউশনের অন্যতম কারণ। আমি ট্রেনে যেতে যেতে অন্য সময়ও দেখেছি, এখনও দেখছি সেই জিনিসগুলো, সেইটাই আমি একটুখানি রিপিট করছি। এই একই জিনিস, মানে ফসলের যে নাড়া অর্থাৎ ধানের যে চাষের যে গোড়াগুলো, সেগুলো কিন্তু এখানেও চারদিকে পুড়িয়ে ফেলা হয়, এবং এটা কিন্তু এয়ার পলিউশনের একটা বড় কারণ। আমাদের ইন্ডিয়ান রেলওয়ের একটা অলিখিত নিয়ম হচ্ছে, মানে রিজার্ভ কম্পার্টমেন্টে মানে আনরিজার্ভ টিকিটের লোকজন কিন্তু উঠে পড়ে এবং ট্রাভেলও করে। আমাদের এই কূপটাতে আমরা যে জায়গাটাতে রয়েছি S1-এর, সেখানটা ভর্তি ছিল এতক্ষণ মানে আনরিজার্ভ টিকিট কাটা লোকজন। টিটি এলেন, এসে সবাইকে তুলে নিয়ে চলে গেলেন, বলে ওদিকে চলুন। তারপর কি সেটা আমি জানি না। এখন ঠিক বাজে 3:03। আমরা চলে এসেছি পানাগড় স্টেশনে। আর পানাগড় মানে কিন্তু মানে খবরের মাঝে মাঝেই চলে আসে পানাগড়ের কথা। ঠান্ডা পড়ার জন্য পানাগড়ের কিন্তু খ্যাতি। এরপরেই কিন্তু দুর্গাপুর। কলকাতা থেকে ফেরার পথে যখন পানাগড়ের ট্রেন ঢুকে তখনই ঠান্ডা লাগে আর কি, তাতে বোঝা যায় যে এবার শীত পড়লো আর কি, শীতের জায়গায় চলে এলাম। এই নেট জামানায় আমরা সবাই জানি বন্দে ভারত তৈরি হয়েছে চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি বা ICF-এ। আমাদের এই আমি নেট ঘাঁটতে ঘাঁটতে এখন ট্রেনে যেতে দেখলাম যে এই শক্তিপুঞ্জের যে রেক, এটাও কিন্তু ICF-এই তৈরি হয়েছে। সুতরাং বলা যেতে পারে কিন্তু এরা কিন্তু একই মায়ের গর্ভে দুই সন্তান। আর ট্রেনের স্পিড মোটামুটি 110 থেকে 12 উঠেই যাচ্ছে মাঝে মাঝেই, সেটা আমি আপনাদের দেখালাম। এখন আসতে চলেছে দুর্গাপুর স্টেশন।
এখন বাজে 3:19, ট্রেন ঢুকে পড়লো দুর্গাপুর স্টেশন। এতক্ষণ পর্যন্ত এই দরজার সামনেটা ফাঁকা পায়নি। এই বর্ধমান বলুন কিংবা দুর্গাপুর বলুন, প্রচুর ফুল জগন্নাথ ঘাটের ওখান থেকে লোকজন নিয়ে উঠেছিল, তারা এই জায়গাটা পুরোটাই অকুপাই করে রেখেছিল। আমাদের মতন ব্লগারদের জন্য তখন এই জায়গাটা ছিল না, এখন পেয়েছি, সেজন্য সামনে আবার চলে এলাম। আমি এখন যাচ্ছি হাওড়া থেকে রাঁচি রোড স্টেশন। হাওড়া থেকে ট্রেনটা ছেড়েছে ঠিক 1:10, দুপুর 1:10, এবং রাঁচি রোড স্টেশনে পৌঁছানোর কথা হচ্ছে 8:20, মানে 8:30টার মধ্যে। জানি না শক্তিপুঞ্জে আছি। আমি যখন টিকিট কেটেছিলাম সবাই এক বাক্যে রেড়ে করে উঠেছিল, কেন শক্তিপুঞ্জ, কেন শক্তিপুঞ্জ। কিন্তু এতক্ষণ পর্যন্ত, মানে আমরা দুর্গাপুর ক্রস করে চলে এলাম, শক্তিপুঞ্জের পারফরমেন্স কিন্তু নট ব্যাড। আমরা এখন যাচ্ছি দুর্গাপুর ক্রস করে, এর পরের স্টেশন রানীগঞ্জ। আমরা এখন রানীগঞ্জের পথে। শক্তিপুঞ্জের অ্যাভারেজ স্পিড মোটামুটি 60 থেকে 70 কিলোমিটার। ট্রেন চলে এলো রানীগঞ্জ স্টেশনে। 3:32-এ ঢোকার কথা, এখন বাজে 3:47। হাওড়া থেকে রাঁচি রোড স্টেশনের ডিস্টেন্স হচ্ছে 369 কিলোমিটার, আর হাওড়া থেকে রানীগঞ্জের ডিস্টেন্স হচ্ছে 182 কিলোমিটার। আমরা সেই হিসেব করলে কিন্তু অর্ধেক রাস্তা ক্রস করে চলে এসেছি। এখন আমরা ছেড়ে যাচ্ছি রানীগঞ্জ স্টেশন থেকে আসানসোল স্টেশনের দিকে। এর পরের স্টেশন অবশ্যই আসানসোল, মধ্যেখানে পড়বে কালীপাহাড়ি। হাওড়া থেকে 200 কিলোমিটার দূরে চলে এসেছি আসানসোল। ট্রেনটা এখানে ঢোকার কথা ছিল 3:53, 20 মিনিট দেরিতে 4:13 এখন ঢুকে পড়েছি আসানসোল স্টেশনে। যাব রাঁচি রোড স্টেশন। শিডিউল টাইম ওখানকার 8:20, রাত 8:20। শীতের বেলা 4:26 বাজে আসানসোল স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু সূর্য তো এবার পাটে যেতে চলেছে। আলোর যে তেজ বা লাল রং দেখেই বুঝতে পারছেন, কামরার মধ্যে ব্লগিং করা সম্ভব হচ্ছে না, সেই জন্য বেরিয়ে চলে এসেছি এই দরজার কাছে। 4:14-তে ঢোকার কথা ছিল এই কুলটি স্টেশনে, ঢুকলো 4:44, পাক্কা আধ ঘন্টা লেট। এখন আমরা কুলটি ত্যাগ করলাম, বাজে 4:46। দিনের আলো প্রায় নিভে যেতে বসেছে, একটা অন্ধকার অন্ধকার ভাব ঘিরে ধরেছে। আমরা কুলটি স্টেশন ক্রস করে চলেছি বরাকর স্টেশনের উদ্দেশ্যে। বরাকরের পরের স্টেশন কুমারডুবি। আসানসোলের পর থেকে ট্রেনটা অনেকটা লোকাল ট্রেনের মতন হয়ে যায় আর কি, প্রতিটা স্টেশনে থামতে থামতে ওঠে। আমরা এখন চলে এসেছি কুমারডুবি স্টেশনে। হুইসেল মেরে দিয়েছে ট্রেন, উঠে পড়ছি। এখন বাজে 5:09। 101 থেকে 10-এর মধ্যে
ট্রেনের স্পিড ঘোরাফেরা করছে। আমরা রয়েছি এখন ঝাড়খণ্ডের ওপরে, কুমারডুবি হচ্ছে ঝাড়খণ্ড স্টেশনে। কুমারডুবি থেকে আমরা যাচ্ছি এখন ধানবাদের উদ্দেশ্যে। কে বলেছে শক্তিপুঞ্জ বাজে ট্রেন? কি দুরন্ত যাচ্ছে মানে চিন্তা করা যায় না। আধ ঘন্টা 45 মিনিট ধরে 90 থেকে 110-এর মধ্যে ঘোরাফেরা করছে ট্রেন। আমরা এখন চলেছি ধানবাদের উদ্দেশ্যে। এখন বাজে 5:40, চলে এসেছি ধানবাদ স্টেশনে। তা এই স্টেশনটা থেকে, এই স্টেশনে যেখানে প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়িয়েছে, দুদিকেই প্ল্যাটফর্ম ট্রেনের। এই জিনিসটা কিন্তু খুব কম দেখা যায়। আমি দাঁড়িয়ে রয়েছি একটা প্ল্যাটফর্মে, আবার এই ট্রেনের মধ্যে দিয়ে উঠে আবার এদিকে আসলে এদিকেও কিন্তু প্ল্যাটফর্ম। মজার ব্যাপার। আর কোন কোন স্টেশনে এই জিনিসটা দেখা যায় আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধানবাদ পেরিয়ে আমরা যাচ্ছি এখন ঘাটরাজগড় স্টেশনের উদ্দেশ্যে। 6:08-এ ঢোকানোর কথা, ওটা 6:15-20 বাজবে, এইটুকুই লেট ট্রেন। আর ধানবাদের পর থেকে আমি একটা জিনিস যেটা দেখছি সেটা হচ্ছে পুরো এলাকাটা কিন্তু কলিয়ারি। রাত্রিবেলা হয়তো সবসময় বোঝা যাচ্ছে না, কিন্তু অনুভবে বাইরের দিকটা দেখলেই বোঝা যাচ্ছে কিন্তু পুরো এলাকাটা কলিয়ারি বেল্ট। এখন বাজে 7:20। ফুসরো স্টেশন থেকে বারমো স্টেশনের দিকে ট্রেনটা যাচ্ছে। তা আমাদের রাঁচি রোড স্টেশনে পৌঁছানোর কথা 8:20, 8:30 এই সময়ের মধ্যে। ট্রেন যদি লেট করতো তাহলেও কোনো প্রবলেম হতো না, কারণ সুবর্ণবিলা যে হোমস্টে আছে সেখানে যেখানে উঠবো, ওরা বলেই দিয়েছে যত লেটই হোক আমাদের গাড়ি স্টেশন থেকে আপনাকে পিক মানে তুলে নেবে। সুতরাং ওই ব্যাপারটা সম্পর্কে আমার কোনো টেনশন নেই। আর ওরা ফোনও করে নিয়েছিল ইন দ্য মিন টাইম। হ্যাঁ, ট্রেনের গতিবিধি সম্পর্কে ওদের নজরও রয়েছে। আমরা এখন যাচ্ছি বারমো স্টেশনের উদ্দেশ্যে। বাজে 7:22। বোকারো থার্মাল পাওয়ারের সামনে দাঁড়িয়ে রয়েছি, তার সামনেই হচ্ছে স্টেশন। আর এই স্টেশনটা কিন্তু পুরোটাই অন্ধকার। চলে এসেছি রাঁচি রোড স্টেশনে। রাঁচি রোড স্টেশনে ট্রেন মোটামুটি 8:20-তে থামার কথা, মানে আসার কথা ছিল, চলে এসেছে 8:45-এ। বেশি লেট করেনি শক্তিপুঞ্জ, মোটামুটি ঠিকঠাক সময়। আর আমার সঙ্গে এখানে রাঁচি রোড স্টেশনে চলে এসেছে, মানে আমাকে নেওয়ার জন্য চলে এসেছে সুবর্ণবেলা হোমস্টে বা গেস্ট হাউস থেকে আপনার প্রকাশ, ওর নাম হচ্ছে প্রকাশ। ওই এখন আমাদের নিয়ে যাবে। ট্রেন যতখানি লেট থাকুক, ও কিন্তু মোটামুটি আধ ঘন্টা আগে স্টেশনে ঢুকে গেছে। আর আমাকে বলেছিল, ও পার্সোনালি বলেছিল যে ট্রেন যদি লেটও করে আপনার কোনো চিন্তা নেই, আমি ওখানে স্টেশনেই থাকবো, কোনো অসুবিধা হবে না। চলে এসেছি সুবর্ণ ভিলা গেস্ট হাউসে। এখন বাজে প্রায় 9টা। আমরা ওখান থেকে 10 মিনিট থেকে 15 মিনিটের মতন লাগলো। 5 কিলোমিটারের একটুখানি বেশি। পরের পর্বে আসতে চলেছে ঝাড়খণ্ডের নিজস্ব সব মণিরত্ন খচিত ঝর্ণা, নদী, মন্দির, ড্যাম, ভ্যালি, আরও কত কিছু। আপনাকে শুধু সঙ্গে থাকতে হবে। আবার দেখা হবে সামনের পর্বে। আজ এটুকুই, ধন্যবাদ।